নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে শুরু করলাম আরেকটি নতুন ব্লগ। আপনারা দেখতে থাকুন আজ আমরা কিভাবে কি করি। মাংস চিকেন আমরা গ্রোসারি দোকান থেকে কাটটা নিয়ে আসি, কারে বাসায় এসে একটু ক্লিন করতে হয়। আমাদের নিজেরা মানে ইচ্ছে করলে আস্ত আনা যায়, কিন্তু আমরা ওই কাটাই নিয়ে আসি। চিকেন আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমি একটু মরিচের গুঁড়া দিয়ে এবং অল্প লবণ দিব, পরে আবার দিব। চিকেনগুলো ভালোভাবে মেখে আমি একটু ফ্রাই করে নিব। ফ্রাই করে দিয়ে দেব। ভাজি হওয়ার সাথে সাথে চিকেনগুলো আমি একটু এখন উল্টাই দেব। চিকেনগুলো ভাজি হওয়ার পাশাপাশি পেঁয়াজগুলোও কেটে নিব। চিকেনগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি নামিয়ে অন্য পাত্রে কড়াইয়ে বসিয়ে দিব। আমি কড়াইতে তেল দিয়ে দিব। তারপর দিব পরিমাণ মতো ঘি। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের সাথে আমি রসুনও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন এখন আমি আদা দিয়ে দিব। আমার চিকেনের অনুযায়ী আমি আদা দিলাম, আপনারাও আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। গোলমরিচ, দারচিনি, তারপরে লং, এলাচ, তেজপাতা সাথে দিয়ে দিব। সাথে আমি লবণটা অ্যাড করে দিব, তাহলে আমার পেঁয়াজগুলো ভালোভাবে গলে যাবে। আমার মশলাগুলো পেঁয়াজ, আদা, রসুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দই দিয়ে দিব। না সরি,
প্রথমে দিব আমি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব দই, ভালোভাবে একটু ফাটাই নিব। একটু জল দিয়ে দইটা দিয়ে দেব। দিয়ে দিব আমি গরম মশলা, এটার মধ্যে সব কিছুই আছে, আমি আমার পরিমাণ মতোই দিব। এটা আমি দিয়েছি। এখন আমি দুধ দিয়ে দিব। দুধটাকে আমি একটু গরম করে নিছি, নাইলে ফ্রিজের তো ফেটে যাবে, তার জন্য আমি একটু গরম করে নিছি। দুধ দেওয়ার পরে এখন আমি আমার চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। চিকেনটা মশলার সাথে ভালোভাবে মিশে যাবে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আজকের মতো রান্না বান্না আমার এখানে শেষ হলো। আজকে আমি রান্না করলাম পোলাও, জাল চিকেন, সাথে সালাদ আর বাঁধাকপির বড়া। বাঁধাকপির বড়া, এই চিকেনটার সাথে একটু পোলাও ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের দুপুরবেলা খানি, তো খানি বেশি আয়োজন না, শর্টকাট আয়োজন। বেশ আসলে কি সুন্দর খানি, সেন্ট হইতেছে পোলাও আর বাঁধাকপি পাকোড়া, আর এদিকে হলো জাল চিকেন, জাল চিকেন আর সালাদ। তো আমরা খাওয়া শুরু করি। আপনারা আমি বন্ধুদের রেসিপি দেখাইছি, অনেক তুমি খাইয়া রিভিউ দাও। ওকে, যে কেমন হয়েছে, বন্ধুরাকে রান্না করে খাইতে পারবো কিনা। আচ্ছা আচ্ছা, তো তারা তো রেসিপি দেখছে, এখন আমরা খাওয়া শুরু করি।
পাকোড়াটা তো ভালো হয়েছে, কাঞ্চি হয়েছে। শর্টকাট। আমি এরকম কাঞ্চি ভালো পাই, মসমসে। পোলাও দিয়া আর পাকোড়া দিয়া স্বাদ লাগে। পোলাও জর্জর হয়েছে। পোলাও জর্জর হয়েছে, সেন্ট হয়েছে, বাস পাকোড়াটা মসমস হয়েছে। এটা পাকোড়া কি বাঁধাকপির পাকোড়া? মরিচ খাই। ঝাল মরিচ। এখন ঝাল চিকেন দিতেছি, চিকেন আর পোলাও, ঝাল চিকেন পোলাও দিয়ে টেস্টটা বুঝি। ঝোল নিয়ে দিই আর একটু। না না না, বুঝলিস? অনেকদিন পরে আবার একসাথে খাওয়াতে বসলাম। একসাথে খাইলে আনন্দই লাগে, কারণ তুমি এত কষ্ট করে রান্না আর আমি খাইলাম, এটা তো হয় না। এই জন্য একসাথে কারণ ভিডিও করার লাগে তো খাওয়া হয় না, অন্ত স্ট্যান্ড আনছি, তাহলে আর দুজন একসাথে খাইতে পারবো। কেউ হেল্প লাগে না। আমরা সবসময় একসাথে পরে না, কারণ হলো রান্না করে রেডি রাখা যায় না কিছু না। অনেক স্বাদ হয়েছে পোলাও আর চিকেন, ঝাল চিকেন। পোলাও সেন্টার সুন্দর হয়েছে। পোলাও আমি যে অনেকে ঘি বেশি দেওয়ায় তখন আরাম লাগে না, খেতে ভালো লাগে না। সেন্ট হয়েছে সুন্দর। আমি কিন্তু আজকে বন্ধুরা আপনারা দেখছেন চিকেনের মধ্যে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এগুলা কিন্তু আমি দেই নাই। আমি যেইভাবে রান্না করছি আপনারাও ঠিক সেইভাবে খেয়ে একবার ট্রাই করবেন, আশা রাখি ভালো লাগবে। বন্ধুরা আমরা তাইলে খাইতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই রাখবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন।